ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম একটা অন্য ধরনের ব্লগ ভিডিও। তো আজকে আমার কাছে যেটা কমপ্লেন এসছে, আমার পাশের গ্রামেরই একটা উইন্ডো এসিতে সুইং কাজ করছে না, অর্থাৎ যে সুইং অপশানটা থাকে ওটা কোনো কাজ হচ্ছে না। তো চলো আমি গিয়ে দেখবো সেটা সুইং মোটর খারাপ আছে কি অন্য কোনো কানেকশানের প্রবলেম, এবং তোমাদের সাথে পার্ট টু পার্ট শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো আমি রেডি হয়ে বার হই এবং তারপরে থেকে তোমাদের সাথে সব কিছু শেয়ার। আমি যে কলটাতে গিয়েছিলাম, সুইং প্রবলেম ছিল উইন্ডো এসির, তো সেটা আমি ওখানে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ ওখানে করার কিছুই ছিল না। ওখানে জাস্ট সামান্য একটা ফল্ট ছিল। যে ফল্টটা আসলে ফল্ট না, সেটা হচ্ছে কাস্টমারের একটা সামান্য ভুল বোঝার ব্যাপার ছিল। তো তোমাদের যাতে এরকম কোনো ভুল না হয় সেই জন্য আমি তোমাদেরকে এখানে বসেই জিনিসটা রিভিল করে দেখাবো। কাস্টমারের যে রিমোটটা ছিল ওটা উইন্ডো এসি, হিতাচি এসি, এবং রিমোটটা ছিল সেম এই মডেলের। এই রিমোটটা না, বাট সেম এই মডেলের রিমোট। এটা আমার কাছে একটা ছিল পুরনো, আমি সেটা দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। তো রিমোটটা তোমরা দেখতে পাচ্ছ, এবং এই রিমোটে কাস্টমারের ভুল যেটা ছিল সেটা হচ্ছে, কাস্টমার প্রথমে ভেবেছিল রিমোটে এই কটাই ফাংশান আছে। বাট এই রিমোটটার একটা ব্যাপার হচ্ছে, রিমোটটাকে এইভাবে ওপেন করলে, মানে এই যে লক করা আছে এখান থেকে এইভাবে ওপেন করলে এখানে অনেকগুলো ফাংশান তোমরা দেখতে পাবে, এবং তার মধ্যে এই কোনায় যে বাটনটা আছে এটা হচ্ছে সুইং বাটন। এই সুইং বাটনটা তোমরা নিশ্চয়ই জানো, সুইং বাটন অফ করা থাকলে তো সুইং কাজ করবে না, এবং অন করা থাকলে কাজ করবে, কিন্তু এই যে সুইংয়ের যে একটা আলাদা সুইচ আছে এটাই কাস্টমার প্রথমে বুঝতে পারিনি। ওই জন্য আমি জাস্ট সুইংটা অন করে দিয়ে আসলাম এবং কাস্টমারকে দেখিয়ে দিয়ে আসলাম। এই জন্য ওখানে ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, কিন্তু তোমাদেরকে আমি এখান থেকে দেখিয়ে দিলাম। তোমাদের এরকম ভুল ভবিষ্যতে যেন না হয়। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম টেকনিক্যাল ভিডিও আরও দেখার জন্য।